আজকে আবারও চলে আসলাম নতুন একটা ব্লগ করার জন্য। তো আজকে আসছি আমার বন্ধুর বাড়িতে, হচ্ছে আমার বন্ধু ইব্রাহিম। তো ওর পিশারিতে আসছি পিশারিগুলো দেখতে, এবং প্লাস ও আজকে আনারস খাওয়াবে এবং ওর পিশারির সাইডগুলোতে আর কি লাগাইছিল। তো বন্ধু কি খাওয়াবে আমাকে? আনারস খাওয়াবো। তো চলো নিয়ে আসো আমাদের জন্য একটা আনারস। তো গাইস এখন যাচ্ছি আনারস আনার জন্য। তো যাচ্ছে আনারস নিয়ে আসতে, ওই যে যাচ্ছে আনারস, মানে কাইটটা নিয়ে আসবে। তো ওর পিশারিগুলো হচ্ছে গিয়ে এইগুলো পিশারি, এগুলাতে বিভিন্ন ধরনের মাছ চাষ করে, প্লাস কয়েকটা আনারস লাগাইছে। তো ওই যে ও আনারস কাটতেছে, ওইদিকে গেছে আনারস আনতে, আপনারা দেখতে পারতেছেন ওই যে আনারস নিয়ে আসতেছে। আনারস একটি খুব সুস্বাদু ফল, অনেক মিষ্টি হয়, এটা টকও হয়, তবে এটা শরীরের জন্য উপকারী অনেক। বন্ধু নিয়ে আসছো আনারস? এই যে বন্ধু আমার আনারস নিয়ে আসছে। বন্ধু এটা কেমন হবে খাইতে? অনেক বেড়া। এই যে দেখেন আনারস মাত্র নিয়ে আসছে পায়রা। চল কাটি। এখন এটা আমরা কেটে খাবো। তো বন্ধু এ নিয়ে কেমন সামনে। তো গাইস এখন আনারস এটা কাটবে, এই যে এই যে কাটতেছে। বন্ধু আগে ছিল সুন্দর করে ছিল, দেড়া থাক খাইতো, এটা খাইতো না, এটা খাইতো না, খাইতো না, এটা খাইতে ভালো বেড়া। দইরা রাখবো না এটা। আচ্ছা আচ্ছা তো তো আমরা আনারস কাটবো। 3 বছর ধরে বেড়া আনারস কাটি। এই যে আনারস কাটে, হ্যাঁ 3 বছর ধরে। তো ওই যে দেখেন, তো ওটা আমি একটু এখন খাই দেখবো কেমন মিষ্টি। দারুণ মিষ্টিটা, কি বলবো, প্রচুর মিষ্টি। ও সিলতেছে এটা খাইলে, মানে কি বলবো, যে আপনারা খাইতেন তাই বুঝতে পারতেন কেমন মিষ্টি। ক্যামেরাটা অফ করবে, সুন্দর করে খাড়া বন্ধু। অফ কর এখন তো হইছে এখন। তো এতক্ষণে আনারসটা সুন্দর করে কেটে ফেললাম। তো এখন আমরা এটা খাইটা সব বন্ধু মিলে খাবো। তো বন্ধুরা তোমরা এই দিক দিয়ে আসো, এই যে সব বন্ধুরা বসে রয়েছে। তো ওদেরকে নিয়ে আমরা এখন খাবো। ক্যামেরা উঠবো, এই যে এখন কাটতেছি। এত রস কে মামা? মিষ্টি তো খাইতে গেছি। বন্ধু আসো আসো, সবাই আসো। মামা একটাই পড়ে গেছে রে মামা, অনেক রস, অসাধারণ পাবলিক প্লেস। ও মামা খাবার তুমি? এত স্বাদ কে? কি বলবো রে, মানে প্রচুর মিষ্টি। আর দেখতে পারতেছি যে কি পরিমাণ রস পড়তেছে। মাম মিষ্টি না? অসাধারণ। আমরা তো নিজে করছি না। প্রচুর মিষ্টি। আমার মামার গাছের। ভিডিও কাটা। আপনারা খাবেন আনারস? গন্ধ করে হচ্ছে না কিটা?